আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভ্রমণ ভিডিও দেখার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভ্রমণ নাফাকুম জলপ্রপাত বান্দরবান। নাফাকুম জলপ্রপাত বান্দরবান জেলায় অবস্থিত একটি অনিন্দ সুন্দর প্রাকৃতিক জলপ্রপাত। কিভাবে নাফাকুম ঝর্ণা যাবেন? বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনাকে প্রথমেই পৌঁছাতে হবে বান্দরবান। বান্দরবান থেকে থানচি যাওয়া যায় দুভাবে, বাসে কিংবা রিজার্ভ জিপে। বাসে প্রতিজন ভাড়া হবে 200 টাকা, সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। রিজার্ভ জিপ বা চাঁদের গাড়িতে গেলে খরচ হবে 5500 থেকে 6000 টাকা। সাঙ্গু নদী ধরে এরকম ছোট ছোট নৌকা করে আপনাকে থানচি থেকে রিমাক্রি পৌঁছাতে হবে। থানচি পৌঁছে বান্দরবান থেকে আপনি যখন থানচি পৌঁছাবেন, ঠিক তখন থানচি পৌঁছে অবশ্যই একজন গাইড ঠিক করতে হবে। গাইড ছাড়া নাফাকুম ভ্রমণে যাওয়া যাবে না। উপজেলা প্রশাসন থেকে অনুমতি পাওয়া যে কাউকে গাইড হিসেবে নেওয়া যাবে। গাইড ফি 1500 টাকা। গাইড ঠিক করার ব্যাপারটা থানচি গিয়েও করা যায়। গাইড ঠিক করার পর থানচি বিজিপি ক্যাম্প বা থানা থেকে অনুমতি নিতে হবে। ভ্রমণকারী সকল সদস্যের নাম, ঠিকানা, ফোন নম্বর, কোথায় যাবে, কয়দিন থাকবেন, এই সব তথ্য কাগজে লিখে জমা দিতে হবে। আর এই সব কাজে গাইড আপনাকে সাহায্য করবে। বিকেল 3টার পর থানচি থেকে রিমার্কি যাবার অনুমতি দেওয়া হয় না। তাই সেই দিন রিমার্কি যেতে চাইলে অবশ্যই 2টার মধ্যে থানচি থাকতে হবে। তা না হলে ওই দিন থানচি থেকে পরদিন সকালে রিমার্কি যেতে হবে। অনুমতি পাওয়ার পর থানচি ঘাট থেকে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। এক নৌকায় 4 থেকে 5 জন যাওয়া যাবে। রিমার্কি পর্যন্ত নৌকা ভাড়া, রিজার্ভ যাওয়া আসা পরদিন সহ 4000 থেকে 5000 টাকা। যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। সাঙ্গুতে পানি কম থাকলে কিছু জায়গায় নৌকা থেকে নেমে হেঁটে যেতে হবে, তখন সময় একটু বেশি লাগতে পারে। পথেই পড়বে পদ্মমুখ, ভূস্বর্গ খাত, তিন্দু, রাজাপাথর, বড় পাথর এলাকা ও রিমাক্কি ফলস। গাইড এর যাওয়া, থাকা, খাওয়া ও অন্যান্য খরচ আপনাদের নিজেদের বহন করতে হবে। থানচি থেকে রিমাক্কি যাবার পথে সাঙ্গু নদীটি এতই চমৎকার, এতই অনিন্দ রূপ ধারণ করেছে যে আপনি এই সাঙ্গু নদী ধরে যখন যাবেন তখন দুই পাশ থেকে হেলে পড়া গাছগুলো, সবুজ গাছগুলো আপনাকে মনোমুগ্ধকর এক পরিবেশের মধ্যে নিয়ে যাবে। আপনি দুই দিকের যে প্রাকৃতিক সৌন্দর্য তা উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন রিমাক্কি। এতই চমৎকার, আপনাকে বলে আসলে বোঝানো যাবে না। ছোট্ট একটু ভিডিও দিয়ে এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাকে কখনোই অনুভব করানো যাবে না। আপনি বুঝতে পারছেন কতটা সুন্দর হলে এই যে প্রকৃতিটা আপনাকে মনোমুগ্ধকর এক পরিবেশের মধ্যে নিয়ে যেতে পারে। দুই দিকে ঝুলে থাকে সবুজ গাছ, পানিগুলো একেবারে নীল, কাকচক্ষুর মতো নীল। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাথর। এই সামনে বড় পাথর যেখানে রয়েছে, এখানে রানী পাথর, এখানে রয়েছে রাজা পাথর। এত বিশাল বিশাল পাথর, কয়েক হাজার টন এক একটা পাথরের ওজন। কিন্তু এখানকার স্থানীয় লোকজনরা বলে থাকেন যে সাঙ্গু নদী যখন একেবারে পুরোপুরি পানিতে ভরপুর হয়ে যায় তখনও নাকি এই সকল বড় বড় পাথর এই পানিতে ডোবে না। কী কারণে ডোবে না সেটিও আমার জানা নেই। হয়তোবা পাথরের ভেতরে বায়ুপূর্ণ কোনো ফাঁপা কুঠুরি বা কোনো গহ্বর থাকতে পারে, যে কারণে হয়তোবা এই পাথরগুলো হয়তো পানিতে ভেসে থাকে। সামনে, একেবারেই সামনে যেগুলো খুব বড় বড় পাথর দেখতে পাচ্ছেন, এই সামনে বড় বড় পাথরের কিন্তু এখানেই লুকিয়ে আছে রাজা পাথর এবং রানী পাথর। এখানে ইঞ্জিন বন্ধ। এখানে বৈঠা ঠেলে মাঝি আমাদের নৌকাটিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা সামনে যে বড় পাথরটিকে দেখতে পাচ্ছেন বাম পাশে, এই সামনের বড় পাথরটি কিন্তু রানী পাথর। আমরা রানী পাথরের দিকেই এগিয়ে যাচ্ছি। এই রানী পাথরের ঠিক পরেই পাওয়া যাবে রাজা পাথর। এই সেই রানী পাথর ক্রস করে একেবারে বাম দিকে সোজা যে পাথরটি দেখা যাচ্ছে, একেবারে এই সোজা পাথরটিকে বলা হয়ে থাকে রাজা পাথর। এখানে রাজা পাথর বলার কারণ হলো ওপরে সিংহাসনের মতো বসার একটি জায়গা রয়েছে। এই রাজা পাথরের ওপরের দিকে মনে হবে যেন আপনি যখন যাবেন তখন মনে হবে যেন এই রাজা পাথরের ওপরে কোনো এক রাজা বসে থাকতো, ঠিক সিংহাসনের মতো। দেখেন একেবারে উপরের দিকে দেখতে কিছুটা সিংহাসনের মতো দেখায়, যে জন্য এটিকে বলা হচ্ছে রাজা পাথর। এখানকার মানুষ সম্মান করে এই রানী পাথর এবং রাজা পাথরের ওপরে ওঠে না। চতুর্দিকে এত বড় বড় পাথর, আপনি এই জায়গাটায় যখন পৌঁছাবেন তখন আবেগ ঘন পরিবেশের মধ্যে পৌঁছে যাবেন।
পানি যখন কম থাকে তখন এর সৌন্দর্যটা সবচেয়ে বেশি, একেবারে ভরপুর যখন থাকে সাঙ্গু নদী তখন কিন্তু এই সৌন্দর্যটা একটু কম উপভোগ করা যায়। আমরা এখানে নৌকা রেখে কিছুক্ষণ এই পাথরের মধ্যে আমাদের সৌন্দর্যটা উপভোগ করলাম। কারণ এখান থেকে শীতকালে যখন আপনি যাবেন তখন সাঙ্গুতে পানি কম থাকবে, সাঙ্গুতে পানি কম থাকার কারণে এখান থেকে কিন্তু আর নৌকা সামনের দিকে মানুষজন নিয়ে যেতে পারবে না, একেবারে নিচে পানি কম থাকার কারণে আটকে যাবে। তাই আমরা এখান থেকে নেমে রাজা পাথরের কাছে গিয়ে ছবি তুললাম। তারপর রাজা পাথরের কাছ থেকে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। আর একটু সামনে এগুলেই আমরা পেয়ে যাব রিমাক্রি। রাজা পাথরটি একেবারে রিমাক্রি খুবই কাছে। আমরা পায়ে হেঁটে সামনের দিকে অগ্রসর হলাম। পথেই সামান্য দূরে আপনি একটা দোকান পাবেন। এই দোকানে আপনি কলা, বিস্কিট বা অন্যান্য যে সকল পানীয় দরকার তা খেয়ে নেবেন। কারণ এই জায়গায় পৌঁছাতে, থানচি থেকে এই জায়গায় পৌঁছাতে আপনাকে কমপক্ষে 2 ঘন্টার মতো সময় ব্যয় করতে হবে, 2 থেকে আড়াই ঘন্টা সময় ব্যয় করতে হবে। এরপর এরকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ি রাস্তা বেয়ে আমরা এগিয়ে যাব থানচির পথে। এখান থেকে হাঁটতে হবে আমাদের আড়াই ঘন্টা পথ হাঁটলে আমরা পৌঁছে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত জলপ্রপাত নাফাকুম ঝর্ণায়। নাফাকুম ঝর্ণা বা নাফাকুম জলপ্রপাতে যেতে গেলে এরকম ছোট ছোট কতগুলো খাত বা কতগুলো এরকম ছোট ছোট ঝর্ণা পায়ে হেঁটে পার হয়ে যেতে হবে। কিন্তু বর্ষাকালে গেলে এই জায়গাটি ইয়েতেই চলে যাওয়া যাবে। সামনে অনিন্দ্য সুন্দর আমরা একটা ঝর্ণা পেলাম। এই ঝর্ণাটিতে ঝরঝর ঝরঝর শব্দ বয়ে আসছে। বুঝতে পারছেন যে ঝর্ণার শব্দ, প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কোলাহল সব কিছু মিলিয়ে এক নৈসর্গিক এক অবস্থার সৃষ্টি করেছে এখানে। আমরা পৌঁছে গেছি নাফাকুম জলপ্রপাত। নাফাকুম জলপ্রপাতটি নামকরণ করা হয়েছে, এখানে নাফা নামক এক ধরনের মাছ বাস করত। এই নাফা নামক মাছের নাম অনুযায়ী এটা নামকরণ করেছে নাফাকুম জলপ্রপাত বা নাফাকুম ঝর্ণা। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝর্ণা। অমিয়াকুম ঝর্ণার পরেই এই নাফাকুম ঝর্ণার অবস্থান। এটিকে তুলনা করা হয়ে থাকে নায়াগ্রা জলপ্রপাতের সাথে। বর্ষাকালে এটি অনেক বেশি চমৎকার, আর চাঁদনি রাতে এর সৌন্দর্য একেবারে দারুণ উপভোগ্য। আপনাদের সকলকে নাফাকুমে আমন্ত্রণ জানাচ্ছি।